হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বার্ড লাভার টোটন চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনার শখের পাখিগুলো খুব ভালো রয়েছে। আমার শখের পাখিগুলো তো খুবই ভালো রয়েছে। আমি একটা ককাটেলের ছোট্ট সেলিং ভিডিও নিয়ে চলে এসেছি সামনে। এই হচ্ছে গিয়ে আমার 4 পিস যে ককটেল সেলিং ভিডিওর কথা বলছি। এই 4 পিস ককটেলগুলো খুব অ্যাক্টিভ আর খুব গ্রোথ রয়েছে। ককটেলগুলো একটু বন্ধুরা সবাই দেখে নাও। এখানে 3 পিস ককটেলের বয়স রয়েছে 10 মাস, এক পিস ককটেলের বয়স রয়েছে 8 মাস, 3 পিস লুটিনো রয়েছে, 1 পিস পাইট রয়েছে। এই 4 পিস ককটেল আমি সেল করে দেবো মার্কেট থেকে অনেক কম দামে। যে বন্ধুরা নিতে চাইছো খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমার ফোন নাম্বার হচ্ছে 7699552700। আবার বলছি 7699552700। তো বন্ধুরা, এখানে কিছু বদ্রি পাখি রয়েছে আমার নিজের ঘরের ব্রিডিং পেয়ার। এই ব্রিডিং পেয়ারগুলো আমি বিক্রি করে দিতে চাইছি। আমার এখানে জায়গা নেই যে বসাবো। এই পাখিগুলো সামনের সিজনের একবার করে লাস্টের দিকে ডিম বাচ্চা করা হয়েছে, তারপরের থেকে পাখিগুলো পুরোপুরি ফুল রেস্টে রয়েছে। পাখিগুলো দেখো, আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। পাখিগুলো দেখো, খুব সুন্দর রয়েছে, অ্যাক্টিভ পাখি। কিছু হলুদ কালারের রেড আই চোখের পাখি আছে। যে বন্ধুরা সব পাখিগুলো নিতে চাইছো তাড়াতাড়ি যোগাযোগ করবে। যে নাম্বার দিয়েছি, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 7699552700। এই নাম্বারে কল করবে। যে বন্ধুরা দাম জানার জন্য জিজ্ঞাসা করবে সেই বন্ধুরা ফোন করবে না। যে বন্ধুরা নিতে চাইছো তারাই একমাত্র ফোন করবে। পাখিগুলো মার্কেট থেকে অনেক কম দামে সেল করে দেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এটা একটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব না করলে আমার